नमस्कार बंधुरा आजकेर এই ভিডিওতে আমি তোমাদের জন্য আবারো সুন্দর সুন্দর বিশ্বের সেরা কয়েকটা কষ্টের রিংটোন নিয়ে চলে এসেছি। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি তোমাদের যে কষ্টের রিংটোনগুলো দেখাবো এই রিংটোনগুলো যদি তোমরা তোমাদের মোবাইল ফোনের মধ্যে সেট করো তাহলে তোমাদের কোনো বন্ধু বা তোমাদের প্রিয়জন যদি এই রিংটোনগুলো শোনে তাহলে সেও কিন্তু তার মোবাইল ফোনের মধ্যে এই রিংটোনগুলো সেট করার জন্য তোমাদের কাছে পাগলের মতন হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই কিছু সময়ের ভিডিওটাকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমি তোমাদের এই ভিডিওতে যে কষ্টের রিংটোনগুলো দেখাবো সেগুলো নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা এই কষ্টের রিংটোনগুলো সত্যি খুবই সুন্দর, বিশ্বের সেরা সেরা কষ্টের রিংটোন যেগুলো আমি তোমাদের জন্য শুধুমাত্র কালেক্ট করে রেখেছি। এইগুলো কিন্তু তোমরা তোমাদের মোবাইল ফোনের রিংটোন হিসাবে সেট করতে পারবে। তো বন্ধুরা তোমরাও যদি বিশ্বের সেরা সেরা কষ্টের রিংটোনগুলো তোমাদের মোবাইল ফোনে সেট করতে চাও তাহলে আজকের এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো এই রিংটোনগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে এবং সেগুলো তোমরা কোথা থেকে পাবে। তো বন্ধুরা এই রিংটোনগুলো ডাউনলোড করার জন্য তোমাদের কি করতে হবে, এই যে ভিডিওটার নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর পাশে যে বেল আইকন রয়েছে এখানে ক্লিক করে এখান থেকে অল বেল আইকন সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পর এই যে কমেন্ট বক্স রয়েছে এখানে কমেন্ট বক্সে ক্লিক করার পর তোমরা এখান থেকে নাইস রিংটোন লিখে একটা কমেন্ট করে দেবে ভিডিওটার নিচে। তো নাইস রিংটোন লিখে কমেন্ট করার পর এইখান থেকে তোমরা এই যে ভিডিওটা টাইটেলটা দেখতে পাচ্ছ এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখান থেকে ভিডিও ডেসক্রিপশন ওপেন হবে। ওপেন হওয়ার পর এইখানে তোমরা গ্রিন কালারের একটা লিঙ্ক দেখতে পাবে, এটা হচ্ছে গুগল ড্রাইভের লিঙ্ক। তো আমি এখান থেকে গুগল ড্রাইভের মধ্যে অনেকগুলো বিশ্বের সেরা সেরা কষ্টের রিংটোন ডাউনলোড করে রাখবো। তো এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা সেই রিংটোনগুলো পেয়ে যাবে। তো সেই ড্রাইভ থেকে তোমরা রিংটোনগুলোকে ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে সেই রিংটোনগুলো তোমরা তোমাদের মোবাইল ফোনের মধ্যে সেট করে ফেলতে পারবে। তো বন্ধুরা সত্যিই বলছি তোমরা আজকের এই ভিডিও থেকে যে রিংটোনগুলো আমি তোমাদের দিচ্ছি এই রিংটোনগুলো তোমরা একবার তোমাদের মোবাইল ফোনের মধ্যে সেট করো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে এবং এই রিংটোনগুলো যে শুনবে তোমাদের বন্ধু শুনুক বা প্রিয়জন শুনুক তাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে, রিংটোনগুলো যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটাকে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে।